আপনি কি স্ক্রিন রেকর্ড করছেন কিন্তু সাউন্ড আসছে না? টেনশন নেবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে এই সমস্যাটির সমাধান করবেন। অনেকেই আমাকে কমেন্ট করেন বা অনেকে আমাকে দেখা হলে বলেন, ভাই স্ক্রিন রেকর্ড করি কিন্তু ভিডিওতে কোনো সাউন্ড রেকর্ড হয় না। আসলে এর সমাধান কি? এর প্রধান কারণগুলো হলো ফোনের যে সেটিংস রয়েছে, ফোনের সেটিংস বা স্ক্রিন রেকর্ডার অ্যাপসের অডিও অপশন ঠিকমতো সেটিংস বা কনফিগারেশন করা নাই। যার কারণে আপনি স্ক্রিন রেকর্ড ভিডিও করলে তাতে আপনি যাই বলেন না কেন কোনো সাউন্ড আসে না। তবে চলুন খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটিংসগুলো ঠিক করলে আপনি স্ক্রিন রেকর্ড করলে তাতে অডিও সহ আসবে। এর জন্য আমি চলে যাচ্ছি আমার ফোনে, যেহেতু ডিফল্ট স্ক্রিন রেকর্ডার রয়েছে তার মধ্যে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডার নামে একটি অপশন রয়েছে, তার উপর একটু চেপে ধরবো। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দুটি অপশন রয়েছে, রেকর্ড সিস্টেম সাউন্ড এবং রেকর্ড মাইক্রোফোন সাউন্ড। এই দুইটি অপশন যদি আপনার এখানে কোনো কারণে অফ থাকে তাহলে আপনি স্ক্রিন রেকর্ড করবেন, শুধু রেকর্ডে আসবে, ওখানে কোনো অডিও সাউন্ড আসবে না। তো এখানে যদি এই অপশন দুটো আমার মতো এভাবে ওপেন করে রাখেন তাহলে আপনি অডিও সাউন্ডও আসবে এবং ভিডিও হবে। এবং নিচে যদি যাই, এখানে আরও কিছু অপশন রয়েছে। যেহেতু আমি এই স্ক্রিন রেকর্ডার দিয়ে এখন আমি স্ক্রিন রেকর্ড করে ভিডিও করছি, তাই অপশনগুলোকে কাজ করতে দিচ্ছে না। বাট আপনার এখানে কিন্তু আপনি যখন এভাবেই দেখবেন তখন কাজ করতে দেবে। এখানে ডিউরেশন অর্থাৎ ভিডিও কী রেজুলেশনে হবে, তারপরে ফরম্যাটিং রয়েছে, ফরম্যাটিং সবচেয়ে বেটার যেটা সেটা আপনারা দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড ফ্রন্ট ক্যামেরা ভিডিও। এখানে এই অপশনটা যদি আমি অ্যানাবল করে দিয়ে রাখতাম তাহলে কি হতো, স্ক্রিন রেকর্ডের পাশাপাশি ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে আমার ফেস এখানে দেখানো যেত এই অপশনটার মাধ্যমে। তারপর হচ্ছে শো স্ক্রিন টিউন, এই অপশনটা অ্যানাবল রাখবেন। অর্থাৎ আমার এইখানে যতগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন, মনোযোগ দিয়ে দেখুন, এই সেটিংসগুলো আপনারা করে নেবেন, তাহলে আপনিও ফোনে স্ক্রিন রেকর্ড করলে সাউন্ড সহ রেকর্ডিং হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ফোনের ডিফল্ট স্ক্রিন রেকর্ডারের সেটিংসটা ঠিক করবেন। এখন আপনি যদি কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে স্ক্রিন রেকর্ড করেন, যেমন এজেট স্ক্রিন রেকর্ডার বা এক্স স্ক্রিন রেকর্ডার, তাহলে ওখানেও সেম সেটিংস থাকবে। অডিও অপশনটাকে আপনারা অ্যানাবল করে রাখবেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডের সাথে সাউন্ড আসবে।